फिफ्थ सेमिस्टर प्रोग्राम डीएसई वन ए हुतुम बाजार नक्शा हमें पाठ्य बोर परवर्ती जो अंशटी हुजुक हुजुकर मध्यकार जो क्रिश्चियानी हुजुक विषय लेखक की बोल मैंने हुजुके बांगाली जो कत भाव निजेदे नियोजित कर आनंद उद्यापनर तर चरित्र व्यंगात्मक प्रकाश कर एकदि के समाजचित्र बांगाल स्वभाव चरित्र इत्यादि के लिए लेखा हुतुम पैचार नक्शा कलकता निर्भर जो चित्रगुलो पाकपाड़ा राजादेर हांगामा चुकते चुकते हुजुक उड़ल रंजित सिंहर पुत्र दलीप ईशु मंत्रे दीक्षित तार संगे समुदाय शिकेरा क्रिश्चान होयेछेन ओ जनकतक भाटपाड़ार ठाकुरो क्रिश्चान हबेन जे इंग्रेज शासनेर मध्ये सबाई ख्रिश्चान हो जाच्छे ए हुजुक उठेछे कलकाता के के हबेन राजा रंजित सिंहर पुत्र दलीप सिंह ईशु मंत्रे माने जीशु मंत्रे अर्थात ख्रिस्टानी मंत्रे दीक्षित होयेछेन बा ख्रिस्टान धर्म ग्रहण करेछेन एवं तार संगे समुदाय शिकेरा शिख अर्थात शिख शिख जाति जारा ताराओ ख्रिस्टान हो गेछेन बा ख्रिस्टान धर्म ग्रहण करेछेन ओ जनकतक भाटपाड़ा ठाकुरो भाटपाड़ा नामक जो जायगाटा कलकाता आछे सेखानकार जारा ठाकुर ताराओ ख्रिस्टान हबेन बोले शोना जाच्छे भाटपाड़ार गुरुगोष्ठीरे प्रकृत हिंदू तारा ख्रिश्चान हबेन शुने अनेके चमके उठलें शेषे भाटपाड़ार बदले पातुरे घाटार श्रीजुत बाबू प्रसन्न कुमार ठाकुर पुत्र बाबू ज्ञानेंद्र मोहन बेरिये पड़लें जे बारे के ख्रिश्चान होयेछेन जे बाबू ज्ञानेंद्र मोहन ठाकुर तिनी कार छेले तिनी प्रसन्न कुमार ठाकुर छेले सर्वधर्मा कृष्णमोहन कन्या उच्छुक करे दिलें एओरो अभाव रइल ना शहरे जखन जे पड़ता पड़े शिक्षित शेष है ना से हिड़ीके एक जन स्कूल मास्टर कालीघेटे हालदार एक जन बेने ओ कायस्त ख्रिश्चान दले बाड़लो दो चार जन बड़ बड़ घर मेये मानुषो अंधकार थेके आलोय एलें कि हलो जे एक जन स्कूल मास्टर कालीघाटेर हालदार सेओ ख्रिश्चान हये गेलो एक जन व्यवसायी ओ कायस्त ख्रिश्चान हये गेलो ख्रिस्टानर दल क्रमश बाढ़ते लगल दो चार जन बड़ घर मे मानुष महिलाराओ तारा ख्रीष्ट धर्म ग्रहण करते लगल तारा जान अंधकार थेके आलो एलें शेषे अनेक चाल फुड़े आलो बेरुते लगल क्यों विषय वंचित हलन क्यों क्यों अनुताप दुरवस्थार सेवा करते लगलें एर फले हलो कि परिवार तादेर त्याग करल तादेर घरे चाल भेंगे पड़ल चाल फुड़े आलो बेरुते लगल तादेर आर्थिक दुर्गतिर सीमा परिसीमा रइल ना ख्रिश्चानी हुजुक रास्ते चलती लंठन मत प्रथम आसपास आलो कर शेषे अंधकार हो गल एबारे आस्ते आस्ते ख्रिश्चानी हुजुक चले गल ख्रिस्टान धर्मे मानुष आर एगोते चाहल ना बा ग्रहण करते चाहल ना लेखक बोलछेन आमराओ क्रमे बड़ हो उठलुम स्कूल आर भालो लागे ना स्कूले आर पढ़ते भाल लागछे ना लेखक बोलछेन एरपर जो अंशटी लिखेछेन सेटा हलो मिउटिनी मिउटिनी सिपाही मिउटिनी से मिउटिनी समय से विषय तिनी कि बोलछेन पाठकगण एकदिन आमरा मिछे मिछे घुरे बेड़ाच्छि एमन समय सुनलें पश्चिमेर सेपाईरे खेपे उठेछे नाना साहेबके चान चाई करे इंग्रेजदेर राजत्व नेबे दिल्लीर नेड़ेछि बाबा दिल्लीश्वर बा जगदीश्वर हबेन भारी विपद पश्चिमेर सेपाईरा माने महाराष्ट्रेर सिपाईरा खूब रेगे उठेछे नाना साहेबके तादेर नेता बानियेछे তারা ইংরেজদের রাজত্ব কেড়ে নেবে দিল্লির মুসলিম চিফ মানে দিল্লির বাদশাহ তিনি দিল্লীশ্বর বা জগদীশ্বর হবেন অর্থাৎ একটা সংঘর্ষের সূচনা হচ্ছে বিপদ ঘনিয়ে আসছে এ কথা লেখক বলছেন শহরে ক্রমে হুলস্থুল পড়ে গেল চুনোগুলি কষাই টোলার মেটে ইঁদুর পিদ্রুষ গামিস ডিশ প্রভৃতি ফিরিঙ্গিরে খাবার লোভে ভলান্টিয়ার হলেন মাথালো মাথালো বাড়িতে গোড়া পাহারা বসলো নানা রকম অদ্ভুত হুজুক উঠতে লাগলো আজ দিল্লি গেল কাল কানপুর হারানো হলো ক্রমে পাশা খেলার হারকেতের মতো ইংরেজরা উত্তর পশ্চিমের প্রায় সমুদয় অংশই বেদখল হলেন বিবি খুদে খুদে ছেলে ও মেয়েরা মারা গেল শ্রীবৃদ্ধিকারী সাহেবরা
বড় ছেলের কিছু করতে পারলেন না, ছোট ছেলের ঘাড় ভাঙবার উদ্যোগ পেলেন। সেপাহীদের রাগ বাঙালির উপর ঝাড়তে লাগলেন। লর্ড ক্যানিংকে বাঙালিদের অস্ত্রশস্ত্র মুটি ও কাটারি, যেটা অস্ত্রশস্ত্র ছাড়া অন্য কিছু তো ছিল না, কেড়ে নিতে অনুরোধ করলেন। বাঙালিরা বড় কর্ম, বড় বড় রাজকর্ম না পায় তারও তদবির করতে লাগলো। ডাকঘরের কতকগুলি নেড়ে পেয়াদাদের অন্ন গেল। নীলকরেরা অনরেডি ম্যাজিস্ট্রেট হয়ে মিউটিনির উপলক্ষ করে দাদন গাদন ও শ্যামচাঁদ খেলাতে লাগলেন। শ্যামচাঁদ সামান্যই নন, তার কাছে আইন এগুতে পারেন না, সেপাই তো কোন ছাড়। যে ইংরেজরা সেই জন্য অত্যাচার শুরু করে দিল এবং তারা বাঙালিদের উপরে অত্যাচার করছে, তাদের মুঠি কাটারি ইত্যাদি কেড়ে নিতে লাগলো আর কি। শ্যামচাঁদ অর্থাৎ চামড়ার চাবুক, এই চাবুক দিতে লাগলো। আর দাদন মানে দাদন ও গাদন, দাদন হচ্ছে অগ্রিম পয়সা দিয়ে তার জমিতে নীল চাষ করাবার যে ব্যবস্থা, অর্থাৎ তোমাকে আমি ধার দিচ্ছি, তুমি তোমার জমিতে নীল চাষ করো, করে সেই নীলে নীল আমার প্রাপ্য, সেই নীল আমি বিক্রি করে পয়সা রোজগার করব, তোমাকে সামান্য কিছু দেব বা কিছুই দেব না, অত্যাচার করব। লখনৌয়ের বাদশাকে কেল্লায় পড়া হলো, লখনৌয়ের বাদশাকে কেল্লায় তাকে আটকে দেয়া হলো। গোরারা সময় পেয়ে দু চার বড় বড় ঘর লুটতরাজ আরম্ভ করলে মার্শাল্লাহ জারি হলো। যে ছাপাযন্ত্রের কল্যাণে হুতম নির্ভয়ে এত কথা অক্লেশে বলতে পারছেন, সে ছাপাযন্ত্র কি রাজা কি প্রজা কি সেপাই পাহারা খেলার ঘর সকলকে একরকম দেখে, ব্রিটিশ স্কুলের সেই চিরপরিচিত ছাপাযন্ত্রের স্বাধীনতা মিউটিনি উপলক্ষে কিছুকাল শিগলি পড়লে। যে মুদ্রাযন্ত্র অর্থাৎ ছাপাখানাকে বন্ধ করে দেয়া হলো, সেখানে কোনো কথা ছাপতে পারবে না, এই অত্যাচারের কথা ইত্যাদি ইত্যাদি কিছু ছাপতে পারবেন না, ইংরেজ সম্পর্কে কোনো কথাই বলা যাবে না। বাঙালির কোণে বাঙালিরে ক্রমে বেগতিক দেখে গোপাল মল্লিকের বাড়িতে সভা করে সাহেবদের বুঝিয়ে দিলেন যে যদিও 100 বছর হয়ে গেল তবু তারা আজও সেই হতভাগা মেড়া বাঙালি আছেন, বহুদিন ব্রিটিশ সহবাসে ব্রিটিশ শিক্ষায় ও ব্যবহারে আমেরিকানদের মতো হতে পারেননি। তারা গোপাল মল্লিকের বাড়ি সভা করলো, অর্থাৎ বাঙালিরা আন্দোলনমুখী হয়ে যাচ্ছে, তারা সভা করল যে আমাদের কোনো উন্নতি হয়নি, ব্রিটিশ শিক্ষা ব্যবস্থাতেও আমরা আমেরিকানদের মতো উন্নত হতে পারিনি, তাদের বড় মানুষদের মতো অনেকে তুফানের ভয়ে গঙ্গায় নৌকা চড়েন না, রাত্রিরে প্রস্রাব করতে উঠতে হলে স্ত্রীর বা চাকরানির হাত ধরে ঘরের বাইরে যান, অন্তরের মধ্যে টেবিল ও পেন নাই ব্যবহার করে থাকেন, যারা আপনার ছাওয়া দেখে ভয় পান তারা যে লড়াই করবেন একথা নিতান্ত অসম্ভব। হ্যাঁ, যে যারা এত ভীতু তারা আবার লড়াই করবেন, যাদের কোনো অস্ত্রশস্ত্র নেই কিছুই নেই, ভয়ের চোটে যারা অন্ধকারে বাইরে বেরোতে পারেন না, বলতে কি কেবল আহার ও গুটিকতক বাছালো বাছালো আচারে তারা ইংরেজদের স্বেচ্ছা স্কেচ মাত্র নিয়েছেন, পানীয় আহারের দিক থেকে তারা কিছুটা ইংরেজদের কাছাকাছি গেছেন, ইংরেজদের স্কেচ হয়েছেন, যদিও গভর্নমেন্টের হুকুম হয় তাহলে সেগুলিও চেয়ে পরা কাপড়ের মতো এখনই ফিরিয়ে দেন। রায়মহাশয়ের মগ বাবুর্চিকে জবাব দেওয়া হয়, বিলিতি বাবুরা ফিরতি ফলারে বসেন ও ঘোষ যা গাঁজা ধরেন, আর বাগাম্বর মিত্র বনাতের প্যান্টুলন ও বিলিতি বদমাইশি থেকে স্বতন্ত্র হন। ইংরেজদের অনেকে অনুকরণ করেছিলেন, কিন্তু ইংরেজদের এই অনুকরণ করে যারা ইংরেজদের মতো হতে চাইছিলেন তাদের সেগুলো যদি বাদ যায় তাহলে তারা যে বদমাইশিগুলো করেন ইংরেজদের খারাপ গুণের অনুকরণ করে সেই বদমাইশিগুলো তাদের বন্ধ হয়ে যায় আর তারা পৃথক হয়ে পড়তে পারেন, নিজেদের বৈশিষ্ট্যকে বজায় রাখতে পারেন, একথাই লেখক বলছেন। ইংরেজরা মাঘ ছেলে ও স্বজাতির শোকে একেবারে মরিয়া হয়ে উঠছিলেন, সুতরাং তাতেও ঠান্ডা হলেন না। লর্ড ক্যানিং ও রিকলের জন্য পার্লামেন্টে দরখাস্ত করলেন, শহরের হুজুকে এক শেষ হয়ে গেল, বিলেত থেকে জাহাজ জাহাজ ঘোরা আসতে লাগলো। সেই সময় বাজারে এই গান উঠল, বিলাত থেকে এলো গোরা, মাথায় পরো কুর্তি পরা, পদভরে কাঁপে ধরা হাইল্যান্ড নিবাসী তারা, টান্টিয়া টুপির মান হবে এবে খর্বমান, সুখে দিল্লি দখল হবে নানা সাহেব পড়বে ধরা, এই কথাগুলো তখন প্রচলিত হতে লাগলো। এইভাবে একটা পরিবর্তনের চিত্র ধীরে ধীরে আসতে লাগলো, সে বিষয়টি লেখক এখানে তুলে ধরছেন।